পেলিংয়ে আগের দিন টোটাল সাইট সিইং করার পরের দিনকে আমার ডেস্টিনেশন ছিল রিনচেনপং। তা রিনচেনপং যাওয়ার পথে পেলিংয়ের সাইট সিনের মধ্যে বাকি অংশগুলো করে আমরা গেছিলাম। সেখানেই ছিল সিটকিয়ংয়ের টুলকু বার্ড পার্ক। আমি যেহেতু আগে একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার ছিলাম, সেই কারণে পাখির প্রতি ভালোবাসা আমার ছিল। আমার ইচ্ছে ছিল সিকিমেও বার্ড ফটোগ্রাফি করতে যাব, কিন্তু দুর্ভাগ্যবশত আমি আর ফটোগ্রাফি 2021 সালের পর আর করিনি কোনো একটা কারণে। যাই হোক, সুযোগ হয়ে গেল আমার আবার এই পাখিদের সাথে দেখা করার। তাই ফ্যামিলি নিয়ে এই ট্রিপটা অবশ্যই করব বলে ঠিক করলাম। ড্রাইভার সাহেবকে বললাম বেশ খানিকটা সময় আমার চাই, কারণ আমি ঘুরে ঘুরে একটু পাখি দেখব। প্রচুর পাখি এখানে ছিল এবং আমার ছেলে মেয়ে সকলে খুব এনজয় করছিল এখানে। পরিবেশটা এতই মনোরম, এতই নিস্তব্ধ, শুধুই পাখির আওয়াজ। সেই আমার বিগত 3-4 বছরের পাখি ছবি তোলার কথা মনে পড়ে গেল, আর বেশ আনন্দ লাগছিল। এবং এত কাছ থেকে এত বড়োভাবে একটা পাখির রাখার অ্যাকোমোডেশন করা আছে, সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। পেলিং গেলে সাইট সিনে অবশ্যই এই বার্ড স্যাংচুয়ারিতে যাবেন। আমার কাছে সামান্য মোবাইল ক্যামেরাতে যেটুকু তোলা যায় আমি সেটুকুই চেষ্টা করেছি। খুব সুন্দরভাবে এই পাখিগুলোকে আপনারা দেখতে পারবেন এবং পাখিগুলো দেখবেন আপনি ডিস্টার্ব না করলে আপনার অনেক কাছে চলে আসবে এবং ওরা নিশ্চিন্তে খাবে। আপনি ওদের সাথে সেলফিও তুলতে পারেন। দেখুন, আমার ওয়াইফ সেলফি তুলছিল ওর সাথে, খুব সুন্দর। এবার কিছুটা বর্ণনা সম্পর্কে আপনাকে আমি দিই। সিটকিয়ং টুলকু বার্ড পার্ক is one of the perfect destination for nature lovers to witness and dwell in the beauty of wildlife. Located at Rabdentse in West Sikkim, on the road between Peling and West District headquarters, Gailsing, about 10 kilometers away, lies an existing tourist archaeological site which incorporates a diverse landmarks where the botanical luxuriance provides an affluent sanctuary to over 200 species of bird. 200-র ওপর এখানে বার্ডের স্পেসিস কিন্তু এখানে আছে এবং কিছু কিছু দুর্মূল্য পাখি আপনি দেখতে পাবেন, যেগুলো কিন্তু খুব রেয়ারলি দেখা যায়। এই ফিজেন্ট জাতীয় যে পাখিগুলো, এগুলো আমি আগে খুব ভাবতাম গিয়ে আমি ওয়াইল্ড লাইফের ছবি তুলব, কিন্তু আমি দেখতে পাইনি। তাই এখানে দেখতে পেয়ে মনটা খুব ভালো হয়ে গেল। Named after Sidkeong Tulku, the 10th Kogil of Sikkim and founding father of modern forestry in the state, the bird park provides a beautiful landscape for tourists to witness an enriching ambience of wilderness adorned by a plethora of bewitching species of flora and fauna. এখানে আপনার সবচেয়ে বেশি ভালো লাগবে প্রচুর গাছের সম্ভার। প্রচুর গাছ এখানে আছে, সাথে বিভিন্ন বিশ্রাম করার জায়গাও আপনি পাবেন। আর্লি মর্নিং এক্সপিডিশন টু দ্য স্যাংচুয়ারি আর অ্যাকমপ্লিশড বাই দ্য এনচ্যান্টিং সাউন্ড অফ বার্ডস ফ্লোকিং অ্যারাউন্ড দ্য রিজিয়ন। Visitors can also experience the thrills of close encounters with some of the rarest feature species. Sidkeong Tulku shelters hundreds of bird species, including grey trippies, green imperial pigeon, turtle doves, হুইস্কার ইউনিস অ্যান্ড মোর। যে পাখিগুলো আপনি দেখতে চাইছেন সেগুলোর সমস্ত নামের বিবরণ দেখবেন ওই খাঁচার পাশেই দেওয়া আছে। এই পাখিগুলো কিন্তু সত্যি খুবই শাই বার্ডস এবং একদমই আপনাকে খোলা আকাশের নিচে দেখা দিতে চাইবে না। ভালো থাকবেন। পরের পার্টে আসছি রাবডেন্স রুইন্স।